আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য একটি নিশান গাড়ি নিয়ে এসেছি, নিশান সানি। আর এই গাড়িটির মডেল হচ্ছে 2008 এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2008 সালে। অকটেন এবং সিএনজি বোথ অফ কন্ডিশনে এই গাড়িটি ড্রাইভ করতে পারবেন। আর এই গাড়িটির সিসিও অনেক কম, 1300 সিসির একটি গাড়ি। তবে নিশান গাড়ি যারা ইউজ করেছেন তারা তো এই গাড়ি সম্পর্কে বেশ ভালোই জানেন। পাশাপাশি যারা ইউজ করেননি তাদের জন্য আমি একটি মেসেজ দিয়ে রাখি। এই নিশান সানি গাড়ি আমি পার্সোনালি অনেক দিন ইউজ করেছি। এই গাড়ির পারফরমেন্স খুবই ভালো হয়, কারণ এই গাড়িগুলো অন্যান্য ব্র্যান্ডের 1500 সিসির গাড়ির চেয়ে বেটার পারফরমেন্স পাওয়া যায় এই নিশান সানি গাড়ির 1300 সিসির গাড়িতে। পাশাপাশি এই গাড়ির মেনটেনেন্স কষ্ট কিন্তু অনেক কম, সিমিলার করোলার মতো খুবই অল্প বাজেটে এই গাড়িগুলোর মেনটেনেন্স করা যায়। তো এই গাড়িটির রয়েছে অ্যালুমিনিয়ামের অপশন, রয়েছে সিএনজির অপশন, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল, প্রত্যেকটি টায়ার কন্ডিশন যথেষ্ট ফ্রেশ অ্যাজ লাইক এ নিউ, রয়েছে অরিজিনাল এইচআইডি হেডলাইটের অপশন এবং কালারটিও কিন্তু অরিজিনাল রয়েছে। এই গাড়ির কালারটি রয়েছে 100% জেনুইন জাপানিজ কালারই। তবে দু একটি স্ক্র্যাচ হয়তো আপনাদের নজরে আসতে পারে, বাট আমি এখনও কালার করিনি, বিকজ অনেকেই অরিজিনাল কালারের গাড়িগুলো আমরা প্রেফার করে থাকি। তাদের জন্য আমি বলবো যে আপনারা গাড়িটি এসে একবার এগুলো ফিজিক্যালি দেখেন। আর আমাদের শোরুমটি হচ্ছে মিরপুর মাজার রোডে। আমাদের শোরুমের নাম হচ্ছে কার প্যালেস বিডি এবং আমাদের অ্যাড্রেসটি হচ্ছে 8/E ফার্স্ট কলোনি, মিরপুর মাজার রোড, ঢাকা 1216। আপনারা সবাই সরাসরি চলে আসবেন আমাদের কার প্যালেস বিডিতে। আর আমাদের কার প্যালেস বিডিতে কিন্তু হিউজ কালেকশন থাকে, সব ধরনের গাড়ি থাকবে, কম বাজেট থেকে বেশি বাজেট, সেডান কার থেকে ফ্যামিলি কার, জিপ গাড়ি, সব ধরনের গাড়ি অ্যাভেলেবল রয়েছে। আপনাদের যে কোনো ধরনের গাড়ির প্রয়োজন হলে সরাসরি চলে আসবেন আমাদের কার প্যালেস বিডিতে, অথবা ডেসক্রিপশন থেকে, স্ক্রিন থেকে আমাদের নাম্বারগুলো নিয়ে আমাদের সাথে কথা বলেও চলে আসতে পারেন আমাদের কার প্যালেস বিডিতে। তো ভিউয়ার্স, আমি যে গাড়িটি সম্পর্কে বলতেছিলাম, গাড়িটির হেডলাইটগুলো দেখতে পাচ্ছি 100% অরিজিনাল জাপানিজ এইচআইডি হেডলাইট। আর গ্রিলটিও একদম ফ্রেশ নিকেল গ্রিল, আর কালারটি হচ্ছে ব্ল্যাক কালার। আর এই গাড়িটির সামনের গ্লাসটিও 100% অরিজিনাল জেনুইন গ্লাস এবং প্রত্যেকটি টায়ার কন্ডিশন অলমোস্ট ব্র্যান্ড নিউ। সামনের টায়ারগুলো আমি একটু দেখাচ্ছি, প্রত্যেকটা টায়ার কন্ডিশন কিন্তু যথেষ্ট ফ্রেশ রয়েছে। রয়েছে অ্যালুমিনিয়ামের অপশন। আমি একটু ভিতরের কন্ডিশনটি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন দরজার প্যাড, কোথাও কোনো স্ক্র্যাচ নেই। ভিতরের ড্যাশবোর্ডটি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন। আপনারা দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ডের কন্ডিশনটি একদম ফ্রেশ, দেখে মনে হচ্ছে খুবই লিমিটেড ইউজ হয়েছে, পার্সোনাল ইউজের গাড়ি। সিট কভারগুলো কিন্তু যথেষ্ট ফ্রেশ ফিটিং লেদার সিট কভারই রয়েছে এই গাড়িটির সাথে। তো ভিউয়ার্স, আমি একটু সাইড থেকে দেখানোর চেষ্টা করি। আপনারা দেখতে পাচ্ছেন সাইড থেকে কোথাও কোনো স্ক্র্যাচ নেই, ফুলি ফ্রেশ কন্ডিশনের। আমি একটু পিছন সাইড থেকে ক্রসিং ভিউটি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন গাড়িটিতে রয়েছে ফ্রেশ ব্যাকলাইটের অপশন এবং ব্যাকলাইটগুলো কিন্তু 100% ফ্রেশ অবস্থায় রয়েছে। ব্ল্যাক কালারের সাথে রেড কালার কম্বিনেশনে যথেষ্ট ফ্রেশ। নাম্বার প্লেটের উপরে এবং নিচে দুটি এসএস ক্রোমের বিট রয়েছে, দেখতে অনেক স্টাইলিশ। এবং এখানে কিন্তু আরও একটি নিকেল বিট রয়েছে আপনার পিছনে এবং সামনে দুটি বাম্পারের সাথেই। আমি তো পিছনের টায়ারটিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, কারণ প্রত্যেকটি টায়ার কন্ডিশন যথেষ্ট ফ্রেশ। 4টি টায়ার কিনতে গেলে কিন্তু অলমোস্ট অনেক বড় একটা অ্যামাউন্ট লেগে যায়। এই গাড়িটির ক্ষেত্রে কিন্তু সেই টায়ারগুলোর ক্ষেত্রে প্রত্যেকটা টায়ার আপনারা নতুন পেয়ে যাবেন, যে কারণে আপনাদের অনেকগুলো টাকা সেভ হবে বলে আমি মনে করি। আর পেপারসগুলো সম্পূর্ণ আপডেট অবস্থায় পেয়ে যাবেন। নিশান সানি 2008-এর মডেল, 2008 সালে রেজিস্ট্রেশন করা, সিএনজি এবং অকটেন বোথ অফ কন্ডিশনে ড্রাইভ করতে পারবেন এই গাড়িটি। আর এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে 7,80,000 টাকা। এই গাড়িটির আস্কিং প্রাইস 7,80,000, তবে আরেকটু কম প্রাইসে দিতে পারবো। সেক্ষেত্রে চলে আসতে হবে আমাদের কার প্যালেস বিডিতে। তো ভিউয়ার্স, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। আমরা কিন্তু প্রতিদিন নতুন নতুন ভিডিওগুলো আপডেট দিয়ে থাকি,
সেই নতুন নতুন ভিডিওর আপডেটগুলো কিন্তু খুব সহজে পেয়ে যাবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা ফেসবুক পেজটিকে লাইক দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।